তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে অন্য কোনো মেয়েদের সাথে ফোন বা এসএমএস করতে পারবা না। আরে ব্রো, ভালোবাসা এরকমটাই যদি হতো তাহলে এত কিউট কিউট মেয়েদেরকে বালের গার্লফ্রেন্ড বলতাম না তো। তবে একটু ভেবে দেখিস, আমি ভালোবাসি তোকে আর তুই সন্দেহ করছিস আমাকে। আরে তোর যদি এত সন্দেহ ছিল আমার উপর, তবে প্রথমে ভালোবেসেছিলিস কেন বাড়া?